রফি আর দাদু দাঁড়িয়ে আছে নৌবন্দরটি কোলাহলের মাঝে, নৌকো হকার আর চিৎকার করা পরিদের ভিড়ে। রফি তার ছোট্ট একটা আঁকড়ে ধরে দাদুর সঙ্গে রং করা কাঠের নৌকায় ওঠে। নৌকো ছাড়তেই শহরের শব্দ ধীরে ধীরে মিলিয়ে যায়। রফি তাকিয়ে তাকিয়ে বদলে যাওয়া দৃশ্যপটের দিকে। দাদু বলে, নদী হচ্ছে প্রাচীন গল্পকার, আর সেই সময় প্রার্থীরা উড়ে যায়। একজন একলা জেলে বিষণ্ণ নদী গান গাইতে গাইতে পাশ কাটিয়ে যায়, তার কণ্ঠস্বর প্রতিধ্বনিত হয়। রফি চুপচাপ তাকিয়ে থাকে। জেলেটি জাল ছোড়ার ছন্নিওয়ায় বন্দি দিয়ে সে মুগ্ধ হয়। নৌকায় দাদু চা ভাব করে দেয় এবং টিমে আলাদা দিয়ে গর্ব করে। রফির ঘুম ভাঙে, সে দেখে নৌকা বাড়িতে ফল, সবজি আর মশলার বাণিজ্য চলছে জলের ওপরেই। একজন হাসি খুশি মহিলা রফিককে বইটা চালাতে শেখান আর বলেন কিভাবে নদীতেই সন্তান বড় করেন। নৌকো থামে এক প্রাণবন্ত নদীর শহরে, বাতাসে ভাজা ইলিশ মাছের গন্ধ বেশি আসে। দাদু তীরে বসে সুমধুর সুরে বাঁশি বাজায়, যেন তা দিয়ে এক আলো রোশনায় বেরোচ্ছে। স্থানীয় কিছু শিশু রফিককে রাতে সাঁতার কাটছে, সেগুলোর দ্বিধা থাকে, তারপরে এসে ঝাঁপ দেয় জলে। কালো মেঘ জমে, নৌকো দিয়ে টেনে তোলা হয়, আর রফি দেখেন নদীর রূপ। গ্রামবাসীরা আশ্রয় নেয়। এক ঠাকুমা বলেন, নদী হলো দেবী পদ্মাবতীর গল্প। মহিলারা মাটিতে হাড়িতে আলপনা আঁকেন, রফিককেও ডাকা হয় সেগুলো ছাড়াতে। রাতে গ্রামবাসীরা ফাঁসি দেয় ফানুস, নদীর আলোয় ভেসে ওঠে চলমান আলোয় জলে। এক বৃদ্ধ মাঝি জানান কিভাবে তিনি মুক্তিযোদ্ধার সময় যোদ্ধাদের পার করে দিতে। দাদু চুপচাপ স্বীকার করেন তিনিও কোনো এক সময় নদী পেরিয়ে গোপন বার্তা দিয়ে গেছিলেন। দাদু আর রফি তীরে বসে ইলিশ মাছ রান্না করে। রফি শেখে পারিবারিক রেসিপি। উৎসব শুরু হয়, গ্রামবাসীরা নাচি গায় আর ঢাক বাজায় নদীর ধারে। এক শিশু রফিককে ভয়ঙ্কর কিন্তু মজার গর্ব বলে, নদীর আত্মারা চিরে আমচুরি করে। নদী বিস্মিত হয়, দৃশ্যপট আরও খোলা হয়, আকাশ যেন সীমাহীন। দাদু চুপচাপ হয়ে যান। রফি বুঝতে পারে দাদুর চোখে স্মৃতির ভার জমে আছে। রফি খুব ভোরে উঠে দেখে কুয়াশা নদীর ওপরে ঘুরছে। সে নিজের জানালার সাথ লিখে আছে। নৌকা বলে ফিরে আসে, পরিচিত দৃশ্যগুলি আবার দেখা যায়, কিন্তু এবার রফির চোখে তা অন্যরকম। সে আঙুল ডুবিয়ে দেয় নদীতে, ভাবে এই সফরে শেখা সব কিছু ইয়ে। নদী কি সব মরে গেছি সে জিজ্ঞেস করে। দাদু হাসেন আর উত্তর দেন, তারা নৌকো থেকে নেমে পড়ে শহরের কোরালাল দিয়ে সে বুঝতে পারে যে সে